ভালোভাবে নাড়াচাড়া দিয়ে তারপরে একটু এক টুকরা লেবু রস দিবা। কেমন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর অসীম রহমতে ভালোই আছেন। আমরাও আছি আল্লাহর রহমতে ভালো। এমনিতে আসলে তো এই ভাইরাসের জন্য মন মানসিকতা খুবই খারাপ। তো যাই হোক, আজ আমি চিকেন কেটে নিচ্ছি ব্রেস্ট পিস, আর দুটো থাই পিসের অংশও কেটে নেব হাড় ছাড়া। এটা দিয়ে আপনাদের ভাইয়া আজ রান্না করে দেখাবে তাওয়া চিকেন। আর এই তাওয়া চিকেন কিন্তু অনেক মজা লাগে খেতে। তো আজ পুরো রান্নাটা আপনাদের ভাইয়া করবে, আর আমি তাকে বলে দেবো, অবশ্য সাহায্য করব আমি। তো দেখুন আপনাদের ভাইয়া কিভাবে আজ এটা রান্না করে। আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম। বাচ্চারা আজকে তাওয়া চিকেন খেতে ইচ্ছা প্রকাশ করছে, যার জন্য আমি একটু তাওয়া চিকেন রান্নার চেষ্টা করছি। বাকিটা আল্লাহ ভরসা। আচ্ছা, আপনাদের ভাইয়া তাওয়া চিকেন রান্না করবে, আপনাদেরও দেখাবে তেল দিচ্ছি সে একটু। কিভাবে করে। যদিও রেসিপিটা আমার, তো দেখবেন সে কিভাবে তাওয়া চিকেন রান্না করে। সেদিনকে সে আমার মিষ্টি খারাপ করে দিয়েছিল, তখন সে বলল যে ঠিক আছে আমি তোমাকে তাওয়া চিকেন রান্না করবো, হ্যাঁ একটু দাও। সে বুঝে না কতটুকু তেল দিবে, তো বলল কতটুকু দেবো। বললাম ঠিক আছে এতটুকুই দাও। এখন চিকেন দেওয়ার আগে তুমি রসুনটা দিয়ে দাও। রসুনটা দিয়ে একটু ভাজতে হবে অল্প সময়, তারপরে কিন্তু চিকেনটা দিতে হবে এবং আদাটাও দিতে হবে। তুমি আগে রসুনটা দিয়ে দাও। হ্যাঁ, এখন একটু ভাজো, অল্প সময় ভাজবা। লাল কালার করার দরকার নেই, মানে ব্রাউন করার দরকার। প্রথমে এই যে রসুন দিল, রসুনটাকে একটু ভাজতে হবে অল্প একটুখানি। ঠিক আছে ঠিক আছে, ভাজা শেষ। এখন তুমি চিকেনগুলো দিয়ে দাও। আমি দেবো এখন। আদাও দিয়ে দাও, চিকেন আদা সব দিয়ে দাও। চিকেন আদা একসাথে দিয়ে দেবো। আদাটা দাও, হ্যাঁ। এরপর চিকেনটা দাও। হুম হুম। এগুলো সব ব্রেস্ট পিস আর দুইটা থাই পিস, হাড় ছাড়িয়ে নিয়েছি, দেখাচ্ছি আমি। এই যে, তাড়াতাড়ি নাড়া দাও, পুড়ে যাবে। হুম। তো ভালোভাবে নাড়াচাড়া করো, এপাশ ওপাশ উল্টে উল্টে। আচ্ছা, এটা এটা যখন একটুখানি ভাজা ভাজা হবে, তখন বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দেবো। তো এক একটা করেই আমি দেখাচ্ছি আপনাদেরকে। সে খুব সিরিয়াসভাবে রান্না বান্না করছে, কারণ কতদিন পর তুমি রান্না করলা বলো তো? এর আগে ডিম ভাজি করছো কবে? তাও প্রায় মাস খাক হবে। মাস ছয়। এখন টমেটোটা কাটবো। কাটো। একটু কমায় রাখলাম, কারণ আমি এখন টমেটো কাটতে যাবো। হুম। আর নিচের দিকে দাও। এই যে, ঠিক আছে ঠিক আছে। টমেটোটা একদম কুচি কুচি করে কাটবা। আমি দেখাই কিভাবে সে কাটে, আপনারাও একটু দেখুন। টমেটোর বোটা ফেলাই দিচ্ছি আগে আমি। কাটার সময় ফেলা যায় আগে এইভাবে। অসুবিধা, আমি ফেলাই দিতে সুবিধা হয়। আচ্ছা ঠিক আছে। টমেটোটা আমি একদম কুচি কুচি করে কুচি কুচি, কাটবো। হ্যাঁ এভাবে করো, এভাবে করে দাও কয়েকটা। হ্যাঁ, টমেটোগুলোকে এইরকম করে কাটলেই বেশি ভালো হবে, পাতলা পাতলা করে। তারপরে আরও অল্প, অর্ধেকটা টমেটো দিলেই ভালো, পুরোটা দিলে একদম বেশি টক হয়ে যাবে। অর্ধেকটাই দেওয়া হোক। আচ্ছা রাখো, এটা রাখো। চলো আমরা আগে মশলাগুলো দিয়ে নিই। রাখো, আর দরকার নেই। ওটা রেখে দাও, রেখে দাও পরে। আচ্ছা, চিকেনটা এখন একটু ভালোভাবে নাড়া দাও, একটু ভালোভাবে নাড়তে হবে কিন্তু। ওই যে ওগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে দাও, যেগুলো একটু দেখা যাচ্ছে কাঁচা কাঁচা, ওগুলোকে একটু উল্টিয়ে দাও প্রত্যেকটা সুন্দর করে। তুমি যদি এত টাইম নিয়ে রান্না করো তো রান্না হতে তো রাত্র হয়ে যাবে, একটু তাড়াহুড়া করতে হয়, এত আস্তে আস্তে করলেও চলে না। চিকেনগুলো বেশি একদম রাবারি হয়ে যাবে অতিরিক্ত ভাজলে, ভালো লাগবে না।
সে কি মশলা দিবে, সে আসলে অনেক কিছুই সে বুঝতে পারে না যে কি কতটুকু মশলা দেবে কি দিবে। যাই হোক, যেহেতু রান্নাটা আমার রান্না সেই জন্য সে আরও বুঝতে কম পারছে। তো আমি এখন দেখাবো যে কতটুকু মশলা দিতে হবে। আচ্ছা, ওটা রাখো, মশলাটা বের করো আগে, মশলাদানিটা নাও। এখন একটা একটা করে মশলাগুলো দেখাই আর একটা একটা করে দিয়ে দাও। হলুদ দাও সব আধা চামচের থেকে কম দিবা, আধা চামচও দিবা না। হ্যাঁ, এটুক ঠিক আছে, দিয়ে দাও। এরপর দাও জিরা দাও, আরেকটু নাও, আরেকটু, বাস এটুক দিয়ে দাও। এরপরে হ্যাঁ আরেকটু দাও, বাস ঠিক আছে। এরপরে মরিচ খুব অল্প দাও, না না অতগুলো দিও না, আরও কমাও। হ্যাঁ অল্প দাও, যেহেতু বাচ্চারা খাবে, ঝাল বেশি দিলে বাচ্চারা খেতে পারবে না। হ্যাঁ এটা দাও। ধনিয়ার গুঁড়ো আরেকটু দাও, হ্যাঁ দিয়ে দাও। এখন এই যে এই পাশে এই যে চিকেনের মশলাটা, এটার থেকে অল্প একটু দিয়ে দাও। এটার ভিতরে গোলমরিচও দেয়া আছে, অল্প একটু দিয়ে দাও, বাস হলো। আস্ত জিরা দাও, একটুখানি দিয়ে দাও আস্ত জিরা, অল্প একটুখানি দিয়ে দাও আস্ত জিরা, খুবই কম, যেহেতু পরিমাণ আমার খুবই কম, খুব বেশি মশলা দিলে ভালো লাগবে না। এখন তাড়াতাড়ি একটু নাড়াচাড়া করো, একটু ভালোভাবে নাড়াচাড়া করে দাও। এখন তুমি টমেটোগুলো অ্যাড করো। হয়েছে, আর নাড়ার দরকার নেই, এখন তুমি টমেটোগুলো দাও, টমেটোগুলোকে অ্যাড করো ভিতরে। অর্ধেকটাই দাও, পুরোটা দেওয়ার দরকার নেই, অর্ধেকটা থাকুক, অতিরিক্ত দিলে টক হয়ে যাবে। একটু নাড়াচাড়া দাও। আচ্ছা, নাড়াচাড়া দিছো? হ্যাঁ ভালোভাবে নাড়াচাড়া দিয়ে তারপরে একটু এক টুকরা লেবু রস দিবা, কাটো। একটা টুকরা, ছোট একটা টুকরা, খুব বড় দিলে কিন্তু ইয়া টক হয়ে যাবে, একদম অল্প একটুখানি। হ্যাঁ হ্যাঁ এইটুকুই, এইটুকুই দিয়ে দাও, অল্প করে দাও, আর একটু কম কাটো। আর এই একটু 1 চা চামচ পরিমাণ দিলেই হবে, যেহেতু টমেটো দেয়া বেশি টক হয়ে যাবে, খুব কম করে দাও। বাস আর দিও না, বেশি দিলে কিন্তু টক হয়ে যাবে, বাচ্চারা খেতে পারবে না, বাস হয়েছে। এখন একটু নাড়াচাড়া দিয়ে দাও। আর নাড়া দিতে হবে না, ঠিক আছে, আর নাড়া দিতে হবে না, এখন লবণটা দিতে হবে। লবণটা দেওয়া হয়নি কিন্তু এখনও, তুমি এখন লবণটা দাও, নাড়া দিও না আর। আর একটু, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আর দিও না, এতটুকুই হয়ে যাবে। দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করো। এরপরে এটার ভিতরে একটু অল্প পানি দিতে হবে, খুব বেশি পানি না কিন্তু, অল্প পানি দিয়ে জাস্ট একটু ঢেকে রাখতে হবে 3-4 মিনিটের জন্য, বা 5 মিনিট এরকমের। হয়েছে, এখন তুমি পানির ইয়েটা নাও, দাও আমি একটু পানি দেই তোমাকে। আপনাদের ভাইয়া ঘেমে টেমে অস্থির। আর একটা কথা, আমার রেসিপিটা কিন্তু রোকসানাস ম্যাজিক কিচেনে আছে, তাওয়া চিকেন রেসিপি, চাইলে আপনারা ওখান থেকে একবার দেখে নিতে পারেন। আর ওখানে এত সুন্দরভাবে দিয়েছি আমি রেসিপিটা, যে আপনাদের খুব ভালো লাগবে। আর সেটা দিয়েছি আস্ত মুরগি দিয়ে, মানে আস্ত মুরগি মানে হাড়গোড় শুদ্ধই কেটে আমি ওটা করেছি। তো ওটা আপনারা দিবেন। আর আপনাদের ভাইয়া এখন পানি দেবে কিনা জিজ্ঞাসা করলো, আমি বললাম আর একটু পরে দাও, টমেটোটা একটু নরম হোক। তো যাই হোক, আপনারা কিন্তু অবশ্যই যদি রোকসানাস ম্যাজিক কিচেনে যান, ওটা পাবেন, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে দেখে নেবেন। ওটা দেখলে আপনারা আরও আন্দাজ করতে পারবেন ভালোভাবে। তো ভাইয়াকে বললাম এখন পানি দিতে হবে, তো বললাম যে পানিটা দাও, পানিটা দিয়ে দাও। তো আমি পানিটা তাকে দিয়ে দিচ্ছি, কারণ আমরা খাবারের পানিটাই তরকারির ভিতরে ইউজ করে থাকি। আর যে কলেজে পানিটা পড়ে ওটা আমরা তরকারির ভিতরে দেই না, যেহেতু ওটা ট্যাঙ্কির ভিতরে থাকে, সেজন্য এটা ডাইরেক্ট লাইন না, সেজন্য আমরা কখনোই ওটা ইউজ করি না খাবারের জন্য।
হ্যাঁ দিয়ে দাও, একটু পুরোই দিয়ে দাও, অসুবিধা নেই। না দাও, ঘুরিয়ে ঘুরিয়ে দাও চারোদিকে, এভাবে। এটুকু পানি লাগবে, এটা এখানে তো বেশি না, 1 কাপের 4 ভাগের 1 ভাগ, খুবই কম পানি। একটু নাড়াচাড়া দাও ভালো করে, এরপরে একদম ঢেকে রেখে দাও, চুলার আঁচটা একদম কমিয়ে দাও, বাস। আর দরকার নেই, এখন তুমি ঢাকো। সে যে একবার নাড়া দিতে নেয় আর ঢাকতেই চায় না, পারফেক্ট করার চেষ্টা করে। যাই হোক, আলহামদুলিল্লাহ ভালোই রান্না করেছে মনে হয় আজ। যাই হোক, খাওয়ার সময় বোঝা যাবে, বাচ্চারাই বলবে তারা কেমন খেয়েছে। এরপর আমি রুটি বানাবো, ওরা রুটি দিয়ে এটা খাবে, মানে পরোটা দিয়ে। আর আমি আর আপনাদের ভাইয়া ভাত রান্না করবো এখন, ভাত দিয়ে কই মাছ দিয়ে খাবো। হ্যাঁ, কভারটা দিয়ে দাও, আসো এখন, 5 মিনিট থাক। কি করছেন আপনি? হ্যাঁ, হ্যালো মিস্টার, কি করছেন? হ্যাঁ, কি করছেন আপনি? শোনা বাচ্চা, কিচ্ছু করছেন না? আসুন, আসুন আমরা বসি। আশফাক তুমি কি করো? আশফাক গেম খেলছে। আফিফ কি করো তুমি বাবা? নাথিং। ওকে, আমরা একটু বসি। আমার বাবা আজকে রান্না করছে তোমাদের জন্য, তোমরা বলেছো না বাবাকে রান্না করতে। হুম, কি রান্না করছে, কি বলেছে রান্না করতে? ও, আশফাক ভাই বলেছে তাওয়া চিকেন। হ্যাঁ, আশফাক ভাই বলেছে না আব্বুকে তাওয়া চিকেন খাবে। দেখি আব্বু কিভাবে রান্না করে। কোথায় গেল তোমার আব্বু? আল্লাহ, আমি কমাই, আমি কমাই। বাবা হ্যান্ড ওয়াশ করতে গিয়েছে, আমি কমাচ্ছি। হ্যাঁ, হ্যাঁ কমিয়েছি, তেলটা জায়গা মতো রাখতে হবে না। একটু পানি খাবো। কি খাবে মা? একটু পানি দাও তো মাকে। আচ্ছা হোক রান্নাটা, দাও মা, আর লাগবে না। ওইখানে চলো, আম্মু বসবে, বসে পানিটা খাবে। এখানে রাখো, এখানে রাখো। কেমন করলো রান্না বান্না? বেশ ভালো রান্না করলাম। কিন্তু তোমার তো, তুমি তো ঘেমে গেছো একদম। হুম। দেখি তো, কপালে তো অনেক ঘাম। হুম, হ্যাঁ, কিভাবে ঘামলে? চুলার তাপ। তাহলে আমি কি করি? হ্যাঁ, তুমি বহুত কষ্ট করো। চলো, এখন মনে হয় টাইম হয়ে গেল। দাঁড়াও, একটু বাটার দিতে হবে। আচ্ছা, এখন উঠাও, উঠে ধনিয়া পাতাগুলো দিয়ে দাও। ধনিয়া পাতাটা দিলে খুব ভালো লাগে দেখতে, এবং খেতেও একটু অন্য রকমের লাগে। তো আমি দেখেছি একবার, এখন ওঠাও। এই যে বাস, না আর না, কালার খুব সুন্দর এসেছে কালারটা। এখন তুমি এটা রাখো সাইডে। এখন তুমি যেটা করবা সেটা হচ্ছে বাটার দাও একটা স্লাইস। কাটো। কত লাগবে বলবে বেশি? আরে একটু স্লাইস করে কাটো, অল্প একটুখানি, এতটুকু কতটুকু আর দিবা, ওইভাবে আইডিয়া করে কাটলেই হয়। হ্যাঁ দাও, ব্যাস বেশি দিয়ে ফেলছো, অসুবিধা নেই। এখন এটা কি করো, একটু নাড়াচাড়া দিয়ে দাও সুন্দর করে। ভিতরে না বাটারটা। তো বাচ্চারা এটা পরোটা দিয়ে খাবে তারা, এই জন্য এখন তাদের জন্য দুটো পরোটা তৈরি করবো। আর আজ আমরা রাতে খাবো কই মাছ রান্না করেছি, আমরা খাবো কই মাছ দিয়ে, বাচ্চারা খাবে চিকেন। টেস্ট করে একটু দেখবো, অল্প একটুখানি টেস্ট করে হয়তো দেখবো, কিন্তু আমরা দুজনে কই মাছটা দিয়ে ভাতটা এই সরি ভাত খাবো না, ঢেকে যেতে, হ্যাঁ। ভাত খাবো কই মাছ দিয়ে। আমরা এখন ঢেকে দিই, ঠিক আছে? হ্যাঁ একটু ঢেকে দাও।
অল্প একটু সময়, বেশি না কিন্তু। এই যে এখানে ব্যাস, ঢেকে দাও। ঢেকে জাস্ট একটু ওইটা করলেই অফ করে দিলে হবে। এই কাজটা আমিও পারবো, অসুবিধা নেই। আমি দিতে পারি। হ্যাঁ, যাও। অনেক কাজ করছো আজকে তুমি জীবনে। তো আমাদের রান্নাবান্না কমপ্লিট। এখন আমি দুইটা পরোটা বানাবো বাচ্চাদের জন্য, ওরা খাবে। তো পরোটা দুইটা বানিয়ে আবার ফেরত আসছি আমি আপনাদের মাঝে। তো বাচ্চারা খেয়ে বলবে কী রকমের হয়েছে, ওদের এখন একটু পরোটা বানিয়ে দিব। আশফাক, আশফাক, এই নাও খাবার। ওয়েলকাম। ওদের পরোটা বানাচ্ছি ওদের জন্য, একজন খেয়েছে, এখন আফিফেরটা বানাচ্ছি, আশফাককে অলরেডি দিয়েছি। তো আফিফ আশফাকের খাওয়ার আধা ঘন্টা পরে খেলো। এরপরে আমরা রাতে ভাত, কই মাছ আর ভাজি দিয়ে খেয়েছি, করলা ভাজি। আর এই ভাত রান্নাও কমপ্লিট। তো এখন আফিফকে দেবো, এরপর আমরা খেতে বসবো। তো আফিফ বলবে তার বাবারটা কেমন হয়েছে। আফিফ, আসো, এই যে তোমার খাবার। আশফাক খেয়েছে? নাও, খাও আর খেয়ে বলো আমাকে কেমন হয়েছে। আশফাক বলেছে খুব ভালো হয়েছে, যদিও ভিডিও করতে পারিনি। তুমি একটু মুখে দিয়ে তারপরে আম্মুকে বলবে কেমন হয়েছে। আমি একটু বসি, দেখ, মুখে দিয়ে বলো কেমন হয়েছে। হুম, কেমন? ডিলিশিয়াস। বাবা খুব ভালো রান্না করতে পারে। আমার মতো না। তুমি তো বললা যে অনেক মজা হয়েছে। না, বাবারটাও মজা হয়েছে, বাপ বলে না। হ্যাঁ, খাও, খেয়ে ফেলো, ঠিক আছে।